হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরাও ভালো আছি, সুস্থ আছি ঠাকুরের আশীর্বাদে। তো আমি ভিডিওটি স্টার্ট করছি বিকেলবেলা থেকেই। তো মনে হলো যে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে মনে হয়েছে যে মাংস খাওয়ার, তো বরকে বলেছিলাম যে মাংস আনার জন্য। তো সে মাংস এনে রেখে গিয়েছে, আবার গিয়েছে মুদি বাজার করতে। আর এই যে মেয়ে খেলা করছিল নিচে পিসিমণির সঙ্গে, চলে এসেছে খেলা করতে করতে। বৃষ্টি পড়ছে বাইরে, বাইরে খুবই মশা। ওই যে ঘরে এসে খেলা শুরু করে দিয়েছে কি ছাতা নিয়ে এই ঘর ওই ঘর ঘুরবে। দাঁড়াতে বললেও দাঁড়াবে না, নিজের মতন খেলা শুরু করে দিয়েছে। সে ছাতা দোলাতে দোলাতে যাচ্ছে, বলছি দাঁড়া পড়ে যাবি, শোনেই না কথা, ওর মতনই খেলা করে যায়। আর এই খেলা করতে করতে দেখি বরমশাই চলে এসছে বাজার করে। বলছে হয়ে গেছে সব গোছানো রেডি? তো বলছে এই দেখো সব রেডি। বলছে বা ঠিক আছে, আমি রান্না করব, তুমি শুধু দেখো। ওই যে আমি মিক্সিতে সব দিয়ে দিচ্ছি, হবে না, সব আমি করব, তুমি সরো। এবার দিদি বলছে সরো, আমি করছি। ঠিক আছে করো। আমি সরেই গেলাম, আমি লাগিয়ে দিচ্ছি তাও হবে না। বলছে তুমি সরো সরো, আমি করব। করতে থাকলো, নাও করুক। করতে করতে দেখো ঘেমে যাচ্ছে এইদিকে, তাও নিজে করবে। বুঝতে পেরেছে আমি ক্যামেরা অন করেছি। আর এদিকে মিক্সি চলছে, আমার মেয়েটাকে চিৎকার করছে। আগে তো খুবই ভয় পেত মিক্সির আওয়াজে, এখন তাও শুধু চিৎকার করে, চিৎকার করে থেমে যায়। আর মিক্সি হয়ে গেছে কিনা দেখছি, যে এই দেখো এরকম করে মিক্সি করতে হবে। পেস্ট হয়েছে তো ভালো। যে প্রথমে আলু দিয়ে দেবে ভাজার সময়, তোমার আলুটা ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে তারপরে লাল লাল যেই হবে তখন তাই তুলবে। ঠিক আছে দেখো আলু ভাজছি। আমি মাংস রান্না করতে পারি না, তা ওই রান্না করে। একদিন চেষ্টা করেছিলাম, তা হয়নি, সেদ্ধ হয়েছে শুধু, মাংসের কাঁচা গন্ধই যায়নি। ওই জন্য সেখান থেকেই ওই করে। আচ্ছা, এই যে প্রথমে পেঁয়াজ দিয়ে দেবে গরম তেলের উপরে। পেঁয়াজ দেওয়ার পরে তারপরে লালচে লালচে হবে যখন, তখন তাই তুলে নেবে, ভালো করে ভেজে নেবে। লালচে লালচে যেই হবে, পুড়ে যেন না যায়, আস্তে দিয়ে ভাজবে, জোরে দিয়ে রাখলে পুড়ে যায় কিন্তু। আমাকে বলছে, আবার শেখাচ্ছে মাস্টারমশাই না, রান্নাটাও শেখাচ্ছে বাড়ি এসে। আবার গোটা জিরে দিতে ভুলে গিয়েছিল প্রথমে, আমার সঙ্গে বক বক করতে করতে। গোটা জিরে প্রথমে দিতে হয়, কথা বললে রান্না ভালো হয় না, রান্না করা যায় না। আমি ওই জন্য পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর হাসছি। যে গোটা জিরেটা দিয়ে তুমি যে, তারপরে গোটা জিরেটা হালকা ভাজা হয়ে যাবে, তারপরে দিয়ে দেবে পেঁয়াজটা হালকা লালচে লালচে ভাজা হয়ে যাবে। ভাজার পরে বাটা মশলাটা দিয়ে দেবে ওর মধ্যে। বাটা মশলাগুলো দেওয়ার পরে আস্তে আস্তে ভালো করে নাড়াচাড়া করতে করতে ভালো করে যেই কষানো হয়ে যাবে, তখন মানে আমি একটু কষিয়ে নিই। তারা মশলা কষানোর পরে হয়ে গেছে, টমেটো দিয়ে দিতে হবে। বলছে টমেটোটা দিয়ে দেবে। টমেটোটা ভালো করে দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে টমেটো যখন নরম হয়ে যাবে, টমেটো দেওয়ার পরে ওর মধ্যে একটু লবণ দিতে হয়। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, গুঁড়ো একটু নরম হয়ে গেলে তো আরও ভালো হবে। ওই জন্য বলছে লবণটা হাত দিচ্ছে যখন, বলছে এটাও হাত কিনতে দেবো? তো বলছে হ্যাঁ, তুমি হাত দিলে তো সব কিছু এটো হয়ে যায় রান্না করতে গেলে, দাও তাতে কি আছে।
তারপরে এই গুঁড়ো মশলা বলছে, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, কিন্তু ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষাবে। কষিয়ে তারপর যেই তেল ছাড়তে শুরু করবে তখন মাংসটি দিয়ে দিবে। হয়ে গেছে, ওই জন্য আমি মুড়ি আর সিঙ্গারা নিয়েই বসে গেছি খেতে। আর এই দেখো মেয়ে বাবার ওখানে গিয়ে মশলার কৌটোনে খেলা করা শুরু করে দিয়েছে। ও মশলার কৌটোনে খেলা করবে, রান্নাঘরে যেই থাকুক না কেন ও চলে যাবে মশলার কৌটো নিয়ে। মশলার কৌটো নিয়ে ও চলে আসবে, নিয়ে ওর মতন খেলা শুরু করে দিচ্ছে। তা খেলুক ওর মতনই, আর কি করা যাবে, কিছু বলাও যাবে না ওনার। বাবা ওনাকে কিছু বললে বাবা রাগ দেখাবে, বলছে এই দেখো এসো শিগগিরি। তারপরে এই যে মশলা কষানোর পরে মাংসগুলো এইভাবে দিয়ে দেবে, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে একটু ঢেকে দেবে, তাতে মাংসটা একটু তাড়াতাড়ি নরম হবে। যে কষাতে কষাতে নিজেই শুয়ে পড়েছে, আমার কষ্ট হয়ে গেছে, একটু ফোন দেখে নিই। ফোন দেখতে দেখতে বলছে এই কষানো হয়ে গেছে যায়। গেল, গিয়ে দেখে ঢাকনাও তুলে একটু কষিয়ে নিল, কষাতে থাকুক। বলছে এই দেখো কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে গরম জল করে নিয়েছে বাটিতে, গরম জলটাই ঢেলে দেবে আস্তে আস্তে, গায়ে যেন না পড়ে, সাবধানে ঢালবে কিন্তু, আমি প্রথমবার দেখিয়ে দিচ্ছি। বলছে আমাকে তুমি একটু নাড়িয়ে দাও, একটু ভালো করে কষিয়ে দাও, কড়া টড়া লেগে আছে তো। আচ্ছা এই দেখো কষানো হয়ে গেছে, জলটা ফুটে গেছে, মাংসটা হয়ে গেছে মনে হচ্ছে, লবণটা চেক করো। তো আমি চেক করতে বসে গিয়েছি আনন্দ করতে করতে। এবার আমাকে কষা মাংস দিয়েছি, রান্না করে মাংস খেয়ে দিচ্ছি, কেমন হয়েছে ফাটাফাটি। এমনি রান্না করে খুবই ভালো, সামনাসামনি বলি না একটু দাম বেড়ে যায় বাবা, নিজেও চেক করে নিচ্ছে আমি ঠিক বলছি কি ভুল বলছি। জি কেমন হয়েছে দেখো, খেয়েই যাচ্ছে, কোনো কথা শুনতে যাচ্ছে না। এই দেখো এখন শুনতে পেয়েছি যে কেমন ভালোই হয়েছে। দেখি মেয়েটা কি করছে, দেখি ঘরে এসে খেলা করছে, আমিও মেয়ের সঙ্গে খেলা করতে শুরু করে দিয়েছি। দেখো কত আড্ডা দিচ্ছে আমার সঙ্গে, তো আদর করে দাও, তাও দিচ্ছে না। যেই দেখেছে ক্যামেরা অন করা রয়েছে, আমি মুখ দেখা যাচ্ছে, ও চলে এসেছে মুখ দেখতে। এদিকে বলছে আমার খিদে পেয়ে গেছে, মাংস হয়ে গেছে যখন আমাকে ভাত দিয়ে দাও। আমি ভাত বাড়তে শুরু করে দিয়েছি, দেখো রান্নাও করা শেষ, খাওয়াও শেষ, খেয়েছে সবার আগে। বলছি ক পিস আলু দেবো, ঠিক আছে 1 পিসই দাও এখন আপাতত, মাংস অল্প করে দিও, গ্যাস হচ্ছে কিন্তু, চেক করে দেখি কেমন হয়েছে, কেমন লাগছে। ঠিক আছে তুমিই আগে খাও, আমি ভাত বেড়ে দিচ্ছি। তো খেতে বসে যাচ্ছে, বলছে আমি একা খাবো,
হ্যাঁ, এত তাড়াতাড়ি কে খায় একা? রান্না করা শেষ হয়ে গেলে ওনারও খিদে পেয়ে যায়। হ্যাঁ, যে কেমন হয়েছে খেয়ে বলো তো? নিজে রান্না করেছো? নিজেই বলো আগে। আজ খাচ্ছি, দাঁড়াও। আস্তে আস্তে খাই। যে খাচ্ছি কিন্তু। খেয়ে নিয়ে একটু ভালো করে দেখি। বাহ, ফাটাফাটি। নিচে রান্না করেছি, নিজেই বলছে ফাটাফাটি। সত্যি খুব ভালোই রান্না করি মাংসটা। ওই জন্য আমার মাংসটা আমার রান্না করলে ভালো লাগে না, ওই রান্না করলে আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো, মিস্ত্রি দিয়ে শুরু করে দিয়েছে ডাক্তারমশাই, খেলা নিয়ে শুরু করে দিয়েছে, খেলতে বসে গেছে। বন্ধুরা টাটা, আবার দেখা হচ্ছে পরে ব্লগ নিয়ে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো।